ওয়েলকাম গাইস। তো আজকে আমাদের প্রথম ব্লগ। তো গাইস, আমরা যেহেতু জানি আমাদের যে এখন এত গ্রীষ্মে গাছপালা শুকিয়ে যাচ্ছে, কোনো নদীতে অত জল নেই, কুয়োতেও অনেক কম জল। এই দেখো আমাদের কুয়াতে কত নিচে জল চলে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরকম পাখি কুকুর যারা থাকে তাদের অনেক প্রবলেম হয়, তোমরা জানোই যেরকম। আজকে আমরা ওদেরই জন্য কিছু বানাবো, দিয়ে পরে এই জিনিসটাতে জল রেখে দেবো যাতে ওরা উড়ার সময় কিছু খেতে পারে। তো আজকে আমি আর আমার একটা পিসির ছেলে রাজ মিলে কিছু একটা বানাবো। তখন আমি জিনিস খুঁজি কী দিয়ে বানানো যায়। তো আমার একটা কৌটো চাই। কৌটো মানে একটু ছোটো হলেও চলবে, কারণ কি প্রথম জিনিসটা আমরা পাখির জন্য বানাবো, তারপর কুকুর গরু। তখন আমরা জিনিস খুঁজতে খুঁজতে এইটা পেয়ে গেলাম। এখানে রাখলে অনেকটাই ভালো হবে। মগটা ভেঙে, কারণ কি এটা রঙের বোতল ছিল, এখন এটা ভেঙে গেছে, তো আমরা এটা ইউজ করতেই পারি। হ্যাঁ গাইস, তোমরাও এরকম পাখিদের জন্য হেল্প করতে থাকো, ওরা একটু বাঁচবে। একে দেখছো কোনো পাখি নেই, মোবাইলের রেডিয়েশনে সব শেষ করে দিয়েছি। তো গাইস, এখন আমি এই বোতলটাকে প্রপার একটা ভালো শেপ দেবো, সেই জন্য আমি ছাওয়া তলে বসে গেলাম, কারণ কি প্রচুর গরম। আর এই যে আমার সাইকেল পড়ে রয়েছে, এটাকে উঠিয়ে দিই। চলো গাইস, এটাকে উঠিয়ে দিলাম। একদম আমার কেটিএমও নাই, ডুগাটি B4 গাইস। ওয়েট, ধুর, গেটটা খুলছে না গাইস। খুলে গেছে। এইখানে গাইস আমি বসে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি এই বোতলটাকে প্রপার একটা শেপ দেবো, তার জন্য একটু 2 মিনিট দাঁড়াতে হবে তোমাদের। তো চলো গাইস, এটাকে কাটা আমরা শুরু করি। এখন আমার একটা ভাই ধরবে আর আমি কাটবো। ধর তো ভাই, মোবাইলটা ধর। এই বোকা ভাইদের নিয়ে কিছু করা যাবে না। চলো, এইখানটা আমরা ভেঙে কাটবো একটু। আমরা নিজেরা পাখি গেলে দেখি না, নিজের পাখি কে বলছে দেখি না? হ্যাঁ, দেখেছিলাম আমি আমার পাখি কি করি না করি। বল। চুপ কর। তো এটাকে প্রথমে আমরা কেটে দিই, তারপর ভিডিওতে আসছি আমি। তো গাইস, এইটাকে আমি এখন অনেক ছোট করে দিয়েছি, কিন্তু তাতেও শেপে আসছে না, কাটতে পারছি না ভালোভাবে আমি। তো ঠিক আছে, এইটাতে জল দিয়ে আমি করে নেবো। তো এখানে জলে ডুবালাম, এবার চলো একটা ওপর উঁচু জায়গায় রেখে দিই প্রপার। তো আমি গেট থেকে বেরিয়ে পড়ে উঁচু জায়গা শুধু দুটো দেখতে পেলাম, একটা এইও, একটা এইও। তো আমি এইখানে রাখবো। চলো গাইস, এটাকে আমি উঠিয়ে নিলাম এইখানে। ওই তেরি, তো গাইস উঠানোর সময় একটু জল পড়ে গেল, দেখতে পাচ্ছ এখানে আমরা রেখে দিয়েছি। এবার তুমি পাখি বা কিছু এলে এইটা খেতে পারবে। তো গাইস, তোমরাও এরকম হেল্প করতে থাকো। আর চলো এবার কুকুরের জন্য বানানো যায়। কুকুরের জন্য বানাতে গেলেও আমার একটা জিনিস চাই, সেইটা এখন খুঁজতে হবে আমায়। বাবা, এটা সাইডই হয়ে গেল গাইস। গাইস, জিনিসের দেখতে গেলে আমি এইটা পেয়েছি, তো এইটাকে আজকে আমি কাটবো। চলো কেটে নিয়ে তোমাদের আবার ভিডিও বানাবো। আর এই আমার একটা ছোট্ট কাকার মেয়ে, মানে আমার বোনু। এই গাইস, ছোটো থেকে আমার কাছে খুব থাকে। ঠিক আছে, এটাকে প্রথমে কেটে নিই, তারপর কথা বলছি। এখন এটা কেটে নিয়েছি, এবার এইগুলো যে ইয়েগুলো আছে এগুলোকে পরিষ্কার করতে হবে। প্রথমে পরিষ্কার করে গাইস, এখন আমি যতটা পরিষ্কার করলাম, তারপর আবার ভাইকে দিয়ে দিয়েছি পরিষ্কার করতে। এর প্রথমে পরিষ্কার করি। আর দেখো গাইস, এই জিনিসটা কোনো একটা কাজে আমি লাগিয়ে দেবো।
হয়তো এখানে ঢাকনাটা লাগিয়ে পরে এখানে এরকম আমি গাছ লাগিয়ে দিয়ে মনে হচ্ছে কিছু একটা করবো। আর হ্যাঁ গাইস, এই জিনিসটা আমি নিজের ভিউ বাড়ানোর জন্য নয়, সবাইকে অ্যাওয়্যার করার জন্য যে আমাদেরও এরকম করা উচিত। তো গাইস এখন অনেকটা পরিষ্কার করে নিয়েছি, এবার এখানে জল ঢেলে বাইরে রাখবো। প্রথমে আমি জায়গাটা দেখে নিই, বাইরে রাখার জায়গাটা কোথায়। তো এরা আমার প্রচুর হেল্প করেছে আজ। চলো গাইস আসো। लेके जाओ तुझे साथ समंदर पार কেন দেখছি কালাকার। কোথাও তো একটা রাখতে হবেই। তো গাইস আমি এখানে একটা ভালো রাস্তা পেয়েছি, এই জায়গাটায় রেখে দেবো, একদম পারফেক্ট। চলো জল নিয়ে আসি। হ্যাঁ অবশ্যই দেখতে পাবে, কেন দেখতে পাবে না। চল এক বোতল জল, এক মগ জল সবাই নিয়ে আয়। ওটা এই ঠিক আছে, সন্ধ্যে দিন দে, তুই হলুদ তো নিয়ে আয়। এখানে রেখে দিয়েছি, এবার এরা রাখবে। তো গাইস এখন ঢেলে দিয়েছি। তো গাইস লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর তোমরা এরকম সবাই হেল্প করবে। দাঁড়াবুনো ভর্তি করে দিচ্ছি। তোমরা এরকম সবাই হেল্প করতেই থাকবে, কারণ কি আমি এটা নিজের জন্য বানাইনি, এটা আপনাদের জন্য বানাচ্ছি, পাখির জন্য বানিয়েছি, যে আপনারাও সবাই যাতে দেখে পরে রাখেন। তো দয়া করে আপনারাও এরকম মানে আপনারাও এরকম ইয়ে করবেন, নিজেদের ঘরে কোথাও রেখে দেবে, কারণ কি পাখিদের জন্য রাখাটাও আমাদের মানে একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো গাইস আজকের জন্য এতটাই, বাই বাই।